কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মেট্রো রেলে চড়ে কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, এটা আমার অনুভূতি প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে এই মেট্রো রেল সুন্দরভাবে হচ্ছে, সেই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার দীর্ঘায়ু কামনা করি। তো আপনার বাসা কোথায়? আমি উত্তরা 12 নং সেক্টর বাইতুল জামা মসজিদের মুয়াজ্জিন, ওইখান থেকে আসছি। তা আপনি কি যাতায়াত কোনো প্রয়োজনে উত্তরা থেকেই এসেছিলেন প্রথম? জি, জি। তো কোনো প্রয়োজন তো নাই, জাস্ট এমনি চলার জন্য প্রথম দিনে চলার জন্য আসছি, প্রথম। সব মিলিয়ে এই যে দেশের বাইরে আগে গল্প শুনতেন মেট্রো রেল অথবা কিছু, এখন আমাদের দেশে সেই স্বপ্ন পূরণ হলো। আলহামদুলিল্লাহ, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি দেশের বাইরের মেট্রো রেল উঠেছি। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের অনেক সুন্দর সুযোগ সুবিধা হয়েছে। কোনো পার্থক্য মনে হচ্ছে দেশের বাইরে যে ট্রেনে চড়েছেন এটার মাঝে? আমিও ইন্ডিয়ান মেট্রো রেল ভ্রমণ করেছি, ওটা থেকে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক উন্নত। ওইটার যে নিয়মকানুন, আমাদের নিয়মকানুন অনেক ভালো। আপনার নাম? আমার নাম মাইনুল ইসলাম। মাইনুল ইসলাম, ধন্যবাদ আপনাকে। আপনাকে ধন্যবাদ।